অনেক শক্তির দরকার আছে, এক হাতে মোবাইল না, এক হাতে। যাই হোক, এই লিভারটাকে যখন আমরা এইভাবে ঘুরাম, তখন এটা উপরে নিচে আসে। ঠিক আছে। তো ঠিক আছে, মোটামুটি এখানে আপনাদের দেখানো হয়েছে। এখন চলেন আপনারা গাড়ির ভিতরে গিয়ে তারপরে গাড়ির ভিতরে কিছু জিনিস আপনাদের ব্যাখ্যা করি। ঠিক আছে। তো এই জন্য যেটা করতে হবে আমার, আমি এখন পিছনের ক্যামেরাটা ব্যবহার করব আপনাদের ভিতরের অংশটা দেখানোর জন্য। তো ঠিক আছে, চলেন। এই হচ্ছে গাড়ির ভিতরের অংশ। আচ্ছা, তো একে একে বলি। এটা তো হচ্ছে স্টিয়ারিং, আপনারা সবাই জানেন। ঠিক আছে, এটা স্টিয়ারিং। এখানে এটা হচ্ছে দরজার লক। ঠিক আছে, আমরা এটা ম্যানুয়াল লক, এটা আমরা চাইলে হাত দিয়ে লক খুলতে পারি, লক লাগাইতে পারি। আর এই দুইটা সুইচ হচ্ছে আপনার এই গ্লাস উপর নিচে করার জন্য এই দুইটা সুইচ। ঠিক আছে, মানে এই সাইডে এটা, ওই সাইডে ওইটা। আর এই যে সুইচগুলা, এগুলো হচ্ছে এই গ্লাসগুলোরে বাইরে করা যায়, আবার ভিতরের দিকে নিয়ে আসা যায়। ঠিক আছে। আর এইটা হচ্ছে আপনার এই কভার। আমরা যদি যখন গাড়ির মধ্যে ঘুমাই, তখন আমরা এই কভারগুলা এই ইয়ের মধ্যে লাগাই দিই, স্ক্রিন কভার বলে, লাগাই দিই। ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার এই মোবাইল স্ট্যান্ড রাখার জন্যে। আচ্ছা, এটা হচ্ছে গাড়ির হ্যান্ড ব্রেক। ঠিক আছে। এটা দিয়ে আমরা এইখানে যে স্ক্রিন দেখতেছেন, ড্যাশবোর্ড বলে, এটা আমরা এই স্ক্রিনের মধ্যে আমরা এটা সেটা গাড়ির যাবতীয় তথ্য আমরা এইটার মাধ্যমে দেখি। ঠিক আছে। তারপরে এটা হচ্ছে গিয়ার, ডাবল ইন্ডিকেটর, আরও আর কি এলআইসি। ঠিক আছে। কি দেখাবো? এটা হচ্ছে অন্ধকার না, এটা হচ্ছে রেডিও। ঠিক আছে। বিভিন্ন ফ্রিকোয়েন্সির মাধ্যমে আমরা একজন আরেকজনের সাথে কথা বলতে পারি চাইলে। তো এটা হচ্ছে রেডিও। আর এটা হচ্ছে সানরুফ। এই সানরুফ আমরা এখান দিয়ে খুলতে পারি। এই দেখেন, খুলতে পারি, লাগাইতে পারি, যখন আমাদের যেটা প্রয়োজন পড়ে আমরা সেটা করতে পারি। এই যে দেখেন, যাক দেখাইলাম সানরুফ। তারপরে এই বক্সটার ভিতরে আমরা গাড়ির কাগজপত্র রাখার কাজে ব্যবহার করি। ঠিক আছে। এখানে আমরা বিভিন্ন ধরনের খাবার দাবার রাখার কাজে ব্যবহার করি। ঠিক আছে, এটাও সেম ব্যবহার করতে পারি। তারপরে এটার ভিতরে আমরা বিভিন্ন ধরনের খাবার দাবার রাখার কাজে ব্যবহার করি। এগুলা জায়গা গত ভিডিওতে আপনাদের দেখাইছিলাম। এটা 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 ট্রে। ঠিক আছে। এটা কই থেকে আসলো? এরকম দেওয়ার কথা না। যাক, এটা হচ্ছে ট্রে। ঠিক আছে। এটার মধ্যে আমরা চারটা খাবার দাবার রেখে খাই। এখানে চায়ের কাপ রাখি। ঠিক আছে। তারপরে এখানে আমরা মোবাইল টোবাইল চার্জ দেওয়ার জন্য যেটা লাগে এটা ব্যবহার করি। আর এখানে আমাদের একটা ছোটোখাটো ফ্রিজ আছে।
ফ্রিজের মধ্যে আমরা বিভিন্ন ধরনের খাবার দাবার রাখি যেগুলো ফ্রিজে রাখার মতো। এই যেমন ধরেন আমি দেখেন ব্রোকলি রাখছি আর এটা হচ্ছে এই দেশে ভাষায় লুদুবা বলে, সবজি সালাদের হিসেবে ব্যবহার করে। দই দুধ রাখছি। তো ফ্রিজের মধ্যে এইসব জিনিসপত্র রাখা যায়, ঠিক আছে। তারপর এটা হচ্ছে ড্রাইভারের বিছানা, এখানে আপাতত সামান টামান কিছু রাখা আছে। আর এই বিছানাটারও উপরে করা যায়। তো বিছানাটা যখন আমরা উপরে করব, এখানে এই বিছানার নিচেও অনেক জায়গা থাকে, বিভিন্ন ধরনের সামান টামান রাখার জন্য বেশ জায়গা থাকে। তো এই ছিল মোটামুটি একটা গাড়িতে যা যা আপনাদের দেখাইলাম। তো তারপরে যদি কিছু থাকার মানে দেখার বাকি থাকে, আশা করি আর দেখার কিছু বাকি নাই, তারপরে কিছু যদি বাকি থাকে তো আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন। তো এখন এই গাড়িতে কি কি মানে সুবিধা অসুবিধা, ঠিক আছে। ইউরোপে এসব ধরনের গাড়িগুলা যে ড্রাইভারের ভালো একটা ডিমান্ড আছে ইউরোপে, ঠিক আছে। তো আপনারা যদি এ ধরনের কোনো স্বপ্ন থেকে থাকে যে ইউরোপে আসবেন, ইউরোপে সেই ধরনের গাড়ি চালাবেন, তাহলে এই জন্যে আমি ভবিষ্যতে আপনাদের এইসব বিষয় নিয়ে ভিডিও করব। গাড়ির বিষয় নিয়ে ভিডিও করব না, ঠিক আছে। এইসব বিষয় নিয়ে ভিডিও করব যে কীভাবে আপনারা জব পাইতে পারেন, এই ইউরোপে আসার প্রক্রিয়া কি, যে প্রক্রিয়া আমি আসছি, এই সমস্ত বিষয় নিয়ে আমি নেক্সট একটা ভিডিও করব, ঠিক আছে। আর দেখেন এখন পর্যন্ত যদি আপনি আমার এই ভিডিওটা দেখে থাকেন, তার মানে বোঝায় যে আপনার ইন্টারেস্ট আছে। তো যদি এরকমই হয় তাইলে আপনি আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকনে পুশ করে রাখেন, ঠিক আছে। তো আমার এই চ্যানেলটাতে আপনি লেগে থাকেন, আশা করি আপনার সময়ে সময়ে বিভিন্ন যে তথ্যগুলো আপনার দরকার পড়বে, সেই তথ্যগুলো আমার এই চ্যানেলে আপনি পেয়ে যাবেন। আর আমি দেখেন আগেও বলছি, এখনো বলি, আমি এমন এমন তথ্য নিয়ে আপনাদের ভিডিও করব যেগুলা জীবনের কোনো না কোনো পর্যায়ে আপনার গিয়ে কাজে লাগবে, ঠিক আছে। আমি এরকম ওই সস্তা পাবলিসিটির কন্ট্রোভার্সি বিষয় নিয়ে ভিডিও বানানো, ঠিক আছে। সস্তা পাবলিসিটি, যেমন সস্তা পাবলিসিটি কি, ধরুন আমি যদি একটা ডাস্টবিনের ভিতরে একটা আইফোন রাখি, আর সেই আইফোন রেখে আমি ওই ডাস্টবিন থেকে একটা ভিডিও বানাই যে আমি তো ডাস্টবিন থেকে, ইউরোপের ডাস্টবিন থেকে আইফোন পাইছি, ঠিক আছে। এইগুলো হচ্ছে সস্তা পাবলিসিটি, এগুলো আমার রুচির বাইরে, ঠিক আছে। তো এগুলো আপনার জীবনে কোনো কাজে আসবে না। আমাদের দেশের অনেক সেলিব্রিটি আছে যারা ভিডিও বানায় বানায় সেলিব্রিটি হয়ে গেছে, ঠিক আছে। কি দেয় ওদের দিন শেষে, ওরা সমাজে কি দেয় ওরা জানে আর আল্লাহ জানে। এই যেমন ধরেন হিরো আলম, অপু ভাই, ঠিক আছে, তারপরে কালামানিক না কি মানিক, এগুলা। তো ভাই ওই ধরনের ইয়ে আমার নাই, রুচি আমার নাই, ঠিক আছে। তো এই কারণে বলি, আমার ভিডিওতে আপনি কোনো না কোনো কিছু পাবেন যেটা আপনার ভবিষ্যৎ জীবনের কোনো না কোনো ক্ষেত্রে কাজে লাগবে। তো ঠিক আছে, আমি আজকে ভিডিও আর লম্বা করবো না, অনেক ভিডিও লম্বা হয়ে গেছে অনেক। তো ঠিক আছে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমি আবারও বলতেছি, ভিডিওটা শেষ করার আগে বলে দিই যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে। তো ঠিক আছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই, টাটা, লাভ ইউ অল।